হে গাইস, দেখো আমি একটি মাঠে চলে এসেছি। আর মাঠে কত সুন্দর, দেখো কতগুলো ঘাস রয়েছে। আর এই ঘাসের ভিতরে কিন্তু অনেকগুলো বিকেল লুকিয়ে আছে। আমি এক এক করে বিকেলগুলো খুঁজে বের করব। আর দেখো আমার পাশেই কিন্তু একটি বিকেল রয়েছে। এটি একটি, দেখি এটি একটি কি গাছ। ওয়াও, পপুলার বাস। দেখো চমৎকার চমৎকার একটি গ্রিন কালারের পপুলার বাস, অসাধারণ। দেখো 6 হুইলের এই পপুলার বাসটি কত সুন্দর। ওয়াও, সত্যি সুন্দর। আর আমার পাশে কিন্তু একটি বাস্কেট রয়েছে, আমি বাস্কেটে নিয়ে নেব পপুলার বাসটি। আর বাসটি নিতে না নিতেই কিন্তু আমি দেখে ফেলেছি এখানে একটি কভার ভ্যান। ওয়াও, দেখো কত সুন্দর চমৎকার একটি কভার ভ্যান। অসাধারণ এই কভার ভ্যানটি, দেখো একেবারে রিয়েলিস্টিক একটি কভার ভ্যান। তোমরা চাইলে এটিকে কভার ভ্যান বলতে পারো, অথবা তোমরা এটিকে লরি ট্রাক বলতে পারো। কত সুন্দর দেখো এই ভ্যানটি। আমি এইটিকেও কালেক্ট করে নেব বাস্কেটে করে। তারপরে দেখো আমার সাথেই কিন্তু রয়েছে আরও একটি বিকেল, এটি একটি বাইসাইকেল। ওয়াও, দেখো গ্রিন কালারের এই বাইসাইকেলটি কত সুন্দর, চমৎকার চমৎকার এই বাইসাইকেলটি। দেখো এখানে শিবা স্টিকার রয়েছে পেছনের ঝুড়িতে। চমৎকার এই বাইসাইকেলটি। ওয়াও, অসাধারণ বাইসাইকেলটি আমি কালেক্ট করে নিব। তারপরে দেখো পাশে কিন্তু একটি রেসিং কার। ওয়াও, সুন্দর রেড কালারের একটি রেসিং কার। দেখো চমৎকার চমৎকার একটি রেসিং কার। রেড কালারের এই রেসিং কারটি কিন্তু অসাধারণ একটি রেসিং কার। আর আমি এই কারটিকেও নিয়ে নিব কালেক্ট করে। তারপরে দেখো আমার সামনেই কিন্তু রয়েছে একটি পুলিশ জিপ। ওয়াও, দেখো গাইস কত সুন্দর একটি পুলিশ জিপ, অসাধারণ। 4 চাকার এই পুলিশ জিপটি দেখো একেবারে রিয়েলিস্টিক একটি পুলিশ জিপ। এই পুলিশ জিপটিকেও নিয়ে নিব। তারপরে দেখো নেক্সট আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো একটি আর্মি জিপ পেয়ে গেলাম আমি। অসাধারণ অসাধারণ এই আর্মি জিপটি। দেখো একেবারে রিয়েলিস্টিক একটি আর্মি জিপ। 4 চাকার এই আর্মি জিপটি কিন্তু খুব সুন্দর, একেবারে রিয়েলিস্টিক এই আর্মি জিপটি আমি কালেক্ট করে নেব। দেখবো সামনে আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো স্কুটার। ওয়াও, বেবি স্কুটার। দেখো ওয়াও, দেখো একটি লাইটিং স্কুটার। দেখো সুন্দর এই রেড আর ব্ল্যাক কালারের বেবি লাইটিং স্কুটারটি কত সুন্দর। দেখো সত্যি অসাধারণ এই স্কুটারটি আমি পেয়ে গেলাম এখানে, নিয়ে নেবো এটিও কালেক্ট করে। তারপরে দেখো কি আছে। ওহো, একটি ট্রাক্টরের মেশিন পেয়ে গেলাম। অসাধারণ এই ট্রাক্টরটি। দেখো চার চাকার তৈরি এই ট্রাক্টরটি কত সুন্দর, বড় বড় চাকা রয়েছে, অসাধারণ। আমি ট্রাকটিকেও নিয়ে নিলাম। তো গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।